হ্যালো গাইস, ঘুম থেকে উঠিয়া ফুললে দুটি লাগছে আমার ডিজেল ডালা। 3 বেরেল ডিজেল আনা দিছে, 1 বেরেল মেশিনও ডালা চলের, একটা উপরে আর একটা নিচে। কাটিং করে যাবাই তো মেশিন তারপরে রেডি। আজকাল যে গরম দের বৃষ্টি মনে করেন আমরার দিকে ফত ফাউরি লেছে, উতলা ইয়া গাড়ি চালাইতে লাগে। আমার দ্বারা এক পেটালে মুসকি মুসকি আসেন কিতা লাগে। ইনো তারা বইতে বইতে লাগি গেলা জগরা। কিতা লইয়া জগরা লাগছে তারাও জানো। আর মেশিনের ভিতর থেকে হাউকি মারি আর কিতারে তারা উঠিয়া গেছে গিয়ে তার মেশিনও। তারা দরবার শেষ, আমি আমার তেল লইয়া যাই গিয়ে আছে 2টা বেড়ে লাগুনিয়া উপরে নিয়ে রাখি দিমু তো শেষ। উপরে গিয়া দেখি কিতা কাম চালু হয়ে গেছে। এক গাড়ি লোড দিয়া আরেক গাড়িরে বাখরা হয়ে যার, তেরল বেরল ফলাই মুনিয়া সাইটো নিয়ে এক গাড়ির তৈয়ারি হয়ে যার গিয়া রেডি। আমি লাগছি ভিডিও করা, তারে বেটারে তোরা আউরে হারাই দিছিলাম। মুখ দেখাইয়া কমপ্লেন করে একলা তুমি দেখতাই নি আমারও দেখাও। কথা হইলো নিচে গেছে একটা মেশিন, বহুত দিন হয়ে গেছে, একবার আনা না যাইছে আইন হো দেখানি মেশিন একটা বহুত দিন থেকে ফালাই নিছে করাইয়া দেখাই আর এখান গেছে আর উঠতে পারেন না। ওখানোর লাগি বাক্কা চলের টুকটাক কিতা কিতি ওটা নিব এমনও অত টাকার মেশিন ফালাই লইব নি তোরা কম 1 কোটি টাকার মেশিন তারা লাগছে আশা আসি দেখা দেখি কার মেশিন উঠত। মেশিন লিয়া লাগছে কম্পিটিশন, কে কার আগে গিয়া লোডিং দিতে পারে। আর ওই যে কাটিং যে দেখাই দেন এখন সিএনজি করার বাকি রয়েছে, এখান তো মেশিন অলরেডি নিছে। হাইরে গুয়া গাছ হাইরে বাজার গাছ 1 টাকার লাগান লোকসান। আর ও হসাইট পয়সা আরেক কোম্পানিয়ে এই জায়গা সিএনজি করাও লাগে। আমরা বহুত বেহলে মুশকিলও পড়ছি, তারপরে কষ্ট মষ্ট করে করা লাগবো। তো গাইস, ভিডিও কেমন লাগছে জানাইও। আপনারা সবার খুশি আমার খুশি, আমিও হার মানতাম না তোমরা ভালো লাগতো না ভিডিও।